আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ রাত থেকে ভিডিওটি শুরু করলাম। আমাদের দোকানের আগের পাল্লাটা নষ্ট হয়ে গেছে, তাই আপনাদের ভাইয়া নতুন একটি পাল্লা নিয়ে আসছে। পাল্লাটা নিয়ে আসার পর আপনাদের ভাইয়া চাজিয়ে দিয়ে দেখতেছে ঠিক আছে কি না। আলহামদুলিল্লাহ, ভালোই ঠিকই আছে। যাই হোক, এই যে তার সাথে কিছু ফল নিয়ে আসছে আর বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়ে আসছে, টুকটাক কিছু বিস্কিট, কেক, রুটি, এগুলো কিছু খাবার নিয়ে আসছে। তার সাথে আমার পছন্দের লাড্ডু নিয়ে আসছে, আর এই লাড্ডুগুলো আমার খুবই পছন্দ, কি আর বলবো। প্লিজ আমার এই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন, আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি করে নিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দিন কিন্তু আপনাদের ভাইয়া দোকান থেকে আসার সময় এগুলো বাচ্চাদের জন্য টুকটাক কিছু না কিছু নিয়ে আসবে। আমি বলি এগুলো নিয়ে আইসো না, এগুলো নিয়ে আসলে বাচ্চারা এগুলো খেলে আর ভাত খেতে চায় না। তবু নাচুর বান্দা নিয়ে আসবে প্রতিদিন। আমার ছেলে তো এমনিতে ভাত খেতেই চায় না, আর এগুলো খেলে তো আর ভাত খাওয়াই যায় না, আর খাওয়ানে অনেক বিরক্ত করে, কি আর বলবো। যাই হোক, অনেক কথা বললাম। এই যে আপনাদের সাথে আর একটি জিনিস শেয়ার করি। যখন মাংস রান্না করি, যে মাংসর তরকারিটা মানে বেঁচে থাকে পরের দিন, এই তরকারি দিয়ে আমি সব সময় খিচুড়ি রান্না করি, আর প্রায় সময় আপনাদের সাথে শেয়ার করি, আর প্রায় সময় শেয়ার করি না। আজ বললাম শেয়ার করি। এখানে আমি পোলার চাল, তারপর মুসুরির ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে, তারপর মাংসের ঝোলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে, তার ভিতরে কিন্তু আমি হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে চালগুলো ভেজে, তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপর খিচুড়ি হওয়ার পর আমি রাস্টে বাগার দিয়ে দিলাম। আর খিচুড়ির মধ্যে খিচুড়ি হওয়ার পর রাস্টে বাগার দিলে কিন্তু সেই খিচুড়ি খেতে বেশ মজা। কিন্তু আর দুঃখের কথা হলো আচারও ছিল না, লেবুও ছিল না। এমনিতে খেয়েছি, আর এমনিতে খাওয়ার পরও অনেক মজা হয়েছিল খিচুড়িটা। তারপরে এই যে আপনাদের ভাইয়া কিছু রূপচাঁদা মাছ নিয়ে আসছিল, তারপর আজ রূপচাঁদা মাছ আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর কিছু এই যে আমি রান্না করে নিতেছি। আজ রূপচাঁদা মাছ রান্না করব, তার সাথে চালতা দিয়ে গুঁড়া মাছ রান্না করব। আর এই প্রথমবার আমি চালতা দিয়ে গুঁড়া মাছ রান্না করব, বছরের প্রথমবার। তার কিন্তু অনেক কম, তাই আমি আগে রূপচাঁদা মাছের তরকারিটা বসিয়ে দিলাম। এই যে রূপচাঁদা মাছ কিন্তু আমার কষানো হয়ে গেল। আমি মশলা আগে ভালো করে কষিয়ে তারপর ভেজে রাখা রূপচাঁদা মাছ দিয়ে কিছুক্ষণ কষিয়ে যে আমি এখন ঝোলের পানি দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে ডেকে দিব। তারপর হওয়ার পর আমি ধনেপাতা দিয়ে এই যে নামিয়ে নিলাম। আমার রূপচাঁদা মাছের তরকারিটা হয়ে গেল। তারপরে এই যে বললাম না, আমি আজ চালতা দিয়ে গুঁড়া মাছ রান্না করব। আর এইভাবে চালতা দিয়ে গুঁড়া মাছ রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে খেতে। তারপরে এই যে বাচ্চাদের জন্য আমি এখানে কিছু চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে ভাজি করব, তাই আমি আগে চিংড়ি মাছগুলো ভেজে নিতেছি। ভাজার পর তারপর আমি কিছু পেঁয়াজ দিয়ে ভেজে নিব। এই যে আমার কিন্তু চালতা দিয়ে গুঁড়া মাছটা কষানো হইতেছে, তার পাশে কিন্তু আমার চিংড়ি পেঁয়াজ দিয়ে ভাজা হয়ে গেল প্রায়। এখন আমি একটি বাটিতে উঠিয়ে নেব। আর এইভাবে বাচ্চাদেরকে ভাজি করে দিলে আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে। আজ টমেটো দিলাম না, কিছুই দিলাম না, শুধু পেঁয়াজ দিয়ে ভাজি করলাম। তারপরে এই যে আমার চিংড়ি মাছ ভাজা কিন্তু হয়ে গেল। যাই হোক, আমার দুপুরের রান্না বান্না কিন্তু হয়ে গেল, তার সাথে দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেল। তা শেয়ার করা হয় নাই। বলি না, আমাদের বাসায় এক একজন এক এক সময় খায়, তাই খাওয়া দাওয়া বেশি শেয়ার করা হয় না। খাওয়া দাওয়ার পর আমার মেয়ে এই যে দেখুন ড্রয়িং রুমে বসে কি সুন্দর কাজ করতেছে। আমার মেয়ের মাদ্রাসা বন্ধ, তারপর কোচিং বন্ধ, সে বাসায় থেকে থেকে এই যে ইউটিউব দেখে কত সুন্দর কাজ করতেছে। আমি তো দেখে অবাক, আমি বলতেছি কি করতেছো ড্রয়িং রুম? আমি আসলাম, এসে দিকে এই যে মেয়ে খুব সুন্দর কাজ করতেছে। যাই হোক, খুব সুন্দর ফুল বানিয়ে একটি বেল তৈরি করে নিল। যাই হোক, এখন চলে আসলাম সন্ধ্যায় নাস্তা বানাতে। আজ এই যে চা বানাবো, তার সাথে ছেলে মেয়ের পছন্দের কিছু ফ্রেঞ্চ ফ্রাই করে নিতেছি। তারপরে এই যে আমার ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু হয়ে গেল, এখন আমি উঠিয়ে নিব। আর আপনাদের ভাইও কিন্তু অনেক পছন্দ করে, তাই আমি বেশ কিছু পরিমাণে আজ বেজে নিতেছি। তারপর সাথে কিন্তু আমার চাও বানানো হইতেছে। তারপর আমার কিছু কিন্তু ভাজা হয়ে গেল। আর আপনাদের ভাইয়া দোকানে চলে যাবে, তাই আমি তাড়াতাড়ি করে যতটুকু হয়েছে ততটুকু আপনাদের ভাইয়াকে আমি দিয়ে এখন আমি আবার বাকিগুলো ভেজে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।